আসসালামু আলাইকুম। জান্নাত ব্লগে সবাইকে স্বাগতম। তো আজকে আমি একটা মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি। তো যারা আমার চ্যানেলে এখন নতুন এসেছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে একদমই ভুলবেন না। তো আজকে আমি আলুর পাকোড়া তৈরি করা দেখাবো। কথা না বাড়িয়ে ভিডিওটাকে শুরু করা যাক। খুব অল্প কিছু উপকরণ দিয়ে কিভাবে মচমচে আলু পাকোড়াটা তৈরি করব সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে আমি এখানে 3টি আলু নিয়েছি। তো আলুগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আলুগুলোকে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে চিকন চিকন করে কেটে নিতে পারবেন। এখন আমি গ্রেট করা আলুতে পানি দিয়ে নিব। পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব আর পানিটা ভালো মতো ছাড়িয়ে অন্য একটা পাত্রে রেখে দিব। যেভাবে করে আমি নিচ্ছি সেভাবে করে নেবেন। তো অন্য একটা পাত্রে আমি এখন ভালো করে এগুলোকে রেখে দিব যেন আলুটা ঝরঝরে হয়, সেরকম করে চেপে নিতে হবে। তারপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি লবণ, তারপর দিয়ে নিচ্ছি হলুদ, তারপর এখানে আমি ভাজা জিরার গুঁড়াটা অ্যাড করে দিলাম। তো এখানে আমি নিয়েছি মরিচ কুচি, পেঁয়াজ কুচি আর ধনেপাতা কুচি, সেটা এখন আমি এখানে অ্যাড করে দিব। চেষ্টা করবেন পেঁয়াজটা বেশি করে দিতে, তাহলে খেতে ভালো লাগবে। এখন সব কিছু আমি মিক্স করে নিব ভালো করে। তো মিক্স করা আমার হয়ে গেছে। এখন আমি এখানে একটা ডিম অ্যাড করে দিচ্ছি। ডিমটার সঙ্গে ভালো করে মিক্স করে নিব। তো মিক্স করা আমার হয়ে গেছে ডিমটার সঙ্গে ভালো করে। তারপর এখানে আমি বেসন অ্যাড করে দিব, যতটুকু আর কি লাগবে ততটুকু অনুযায়ী আমি দিয়ে নিলাম। এখন বেসনটার সঙ্গে ভালো করে মিক্স করে নিব। তো মিক্স করা হয়ে গেছে। যখন দেখবেন এরকম একটা বড়া শেপ চলে আসবে তখন বুঝতে পারবেন যে বড়ার ডোটা আমার রেডি হয়ে গেছে। তো একটা প্যানে আমি এখন তেল গরম করে নিব। তেলটা গরম হয়ে আসলে এখন আমি বড়া শেপ করে ছেড়ে দিব।
এই পাকোড়াটা একটিবার হলেও আপনারা বাসায় ট্রাই করবেন, খেতে মচমচে আর দারুণ লাগে। তো এভাবে করে আমি কয়েকটা বড়া ছেড়ে দিব। খেয়াল রাখতে হবে চুলার হিটটা যেন মিডিয়ামে থাকে। তো সবগুলো বড়া শেপ করে আমার ছেড়ে দেওয়া হয়ে গেছে। এখন আমি পাকোড়াগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে নিব। দেখুন কতটা কালার চলে এসেছে আর দেখতেও দারুণ লাগছে। আমি আরেকটু কালার করে ভেজে নিব। দেখুন কতটা সুন্দর কালার এসেছে। এখন আমি একটা একটা করে তুলে নিব। তো তৈরি হয়ে গেছে আমার আলুর পাকোড়াটা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে নেবেন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আল্লাহ হাফিজ।